নমস্কার, আমি সুমিত, শ্যামবাজার সুমিত মোবাইল সার্ভিস থেকে। আজকে যে ফোনটা আমরা এখন বানাচ্ছি সেটা হচ্ছে স্যামসাং A14। স্যামসাংয়ের সিপিইউ আছে A14 বা A12, এই টাইপের যে ফোনগুলো সব মিডিয়াটেক সিপিইউ আছে বা স্যামসাংয়ের সিপিইউ আছে, এই ফোনগুলো প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। একটু অর্ধ হাত থেকে পড়ে গেলে ডেড হয়, বা অটোমেটিক লিকুইড ড্যামেজ হলে বা চার্জে বসালে যে কোনো কারণে ডেড হতে পারে। এগুলো ডেড হয় বা লাইট প্রবলেম হয়, এগুলো রিকভার করা খুব টাফ। অনেক ছেলেরাই পারে না রেডি করতে, যারা মোবাইল সারায় বা অনেক জায়গায় থেকে রিপেয়ার হয় না, রিটার্ন হয়। এই ধরনের প্রবলেম আমাদের কাছে 100% সলিউশন আছে। তো এই ধরনের একটা প্রবলেম নিয়ে আজকের আমাদের ভিডিও স্যামসাং A14। আপনারা দেখুন, পুরো ভিডিওটা ওয়াচ করুন, বুঝতে পারবেন কিভাবে A14 আমরা রিপেয়ার করছি। বিশেষ করে আমাদের যারা রিপেয়ার করছেন, মানে টেকনিশিয়ান ভাইরা, ইঞ্জিনিয়ার ভাইরা, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো দেখা যাক আমরা কাজটা কিভাবে করছি।
অনেক জায়গা থেকে দেখা যাচ্ছে স্যামসাং A14 মোবাইল রিপেয়ার করার পরে বা এই টাইপের যে ফোনগুলো স্যামসাং সিপিইউ আছে রেডি করার পরে 1 দিন 2 দিন 3 দিন পরে রিটার্ন আসছে, সেই রিটার্ন যাতে না আসে সেই ধরনের সলিউশন আমাদের কাছে আছে। 100% সলিউশন আপনারা পেয়ে যাবেন। কোনো রকমভাবে রেডি করার পরে কোনো প্রবলেম হলে সেটার ব্যাকআপও পেয়ে যাবেন, এবং আমাদের কাছে রেডি করার পরে আপনি 99% কেন 100% নিশ্চিন্তে থাকুন সেই ফোন আপনি আর রিটার্ন আসবেন।